আসসালামু আলাইকুম। মাকসুমা চৌধুরী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর প্রকৃতির মাঝে আজ সারাটা দিন কেটে গেল। পাখির কলতানে মুখরিত ছিল চারপাশ। সবসময় আমি এই প্রাকৃতিক সৌন্দর্যের কাছে এসে স্তব্ধ হয়ে যাই। তো আমাদের সমাজে সবারই অবদান আছে। এই যে গাছ, এগুলো হচ্ছে আমাদের প্রকৃতির অংশ এবং গাছ আছে বলেই আমরা অক্সিজেন পাচ্ছি। তাই বেশি বেশি করে আমরা গাছ লাগাবো। তো একদিন আম গাছ বাঁশ গাছকে বলল, তোমার তো কোনো কাজ নেই সেরকম, তুমি লম্বা হয়ে দাঁড়িয়ে থাকো আর দেখো আমি আম গাছ, আমার গাছে কত ফল ধরে, সেই ফল খেয়ে মানুষ তৃপ্তি লাভ করে, ক্ষুধা মেটায়। তখন বাঁশ বলল যে আমিও তো মানুষের অনেক উপকার করি, আমাকে দিয়ে মানুষ ঘর বানায়, যাবতীয় আসবাবপত্র তৈরি করে থাকে, আমার তো সমাজে অবদান কম না। তো এই ধরনের কথা কেন বলছো তুমি? আর আরেকটা যে আমি আমার জীবনকে বিসর্জন দিয়েছি একটা কাজে, সেটা হচ্ছে বাঁশি। তো আমাকে কেটে মানুষ বাঁশি বানায়, সেই বাঁশির সুর সবাইকে মুগ্ধ করে, তো এটা কি আমার অবদান না? তখন আম গাছ লজ্জা পেয়ে বলল, আসলে তুমি ঠিক বলেছ, আমাদের পৃথিবীতে আমরা সবাই সমানভাবে কোনো না কোনোভাবে উপকার করে যাচ্ছি। তো এটা বলার অপেক্ষা রাখে না যে প্রত্যেকটা কিছু প্রত্যেকের উপর নির্ভরশীল। আমাদের যে ইউনিভার্স, এখানে আমরা যদি তাকাই, তো মহাবিশ্বের কাছে আমি বা আপনি একটা ক্ষুদ্র অংশ, কিন্তু আমরা যখন মহাবিশ্বের সাথে একাত্ম হয়ে যাব, আমরা তখন মহাবিশ্বের একটা অংশ হয়ে যাব এবং আমাদের মধ্যে অনেক পজিটিভ এনার্জি কাজ করবে এবং আপনি তখন অনেক অনেক ভালো ভালো কিছু করতে পারবেন। সেটা হচ্ছে অন্যরকম একটা অনুভূতি। তো আজকে আমি বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। যেমন আমরা যা ভাবি সেটা কিন্তু প্রতিফলিত হয়। আপনি যদি খারাপ চিন্তা করেন, কুচিন্তা করেন, তাহলে আপনার মধ্যে সেইগুলো বিরাজ করবে এবং আপনার আশেপাশে অনেক খারাপ মানুষ, তারা আপনার বন্ধু হয়ে যাবে। আর যদি আপনি ভালো ভালো চিন্তা করেন, তাহলে ভালো মানুষ আপনার সাথী হবে এবং তারা আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। তাই সব সময় ভালো চিন্তা করুন। ভালো চিন্তা মানুষকে ভালো পথে নিয়ে যায়। প্রতিদিন কিছুটা সময় নিজেকে দিন, আপনাকে নিয়ে ভাবুন। আপনি তো সবসময় করে যাচ্ছেন মানুষের জন্য, সবার জন্য। তো একটু সময় বেছে নিন যেটা শুধুই আপনার। সেখানে আপনি নিজেকে দেখবেন, আপনার দোষ গুণগুলো দেখবেন, আপনার কি দোষ আছে, আপনার কি ভালো গুণ আছে, সব কিছু আপনি পর্যালোচনা করবেন। আমরা বেশিরভাগ সময় অন্যের দোষ খুঁজে বেড়াই, কিন্তু নিজের দোষ কখনোই দেখি না। কিন্তু আপনাকে দেখতে হবে আপনার কি দোষ আছে, আপনার কি গুণ আছে, এবং সেই দোষ গুণ বিচার করে আপনি আপনাকে নাম্বার দিবেন যে আপনি কত নাম্বার পেলেন। এটা একটা খুবই আনন্দের ব্যাপার। মাঝে মাঝে এরকম করলে আপনি আনন্দিত হবেন। আর প্রতিদিন একটি ভালো কাজ করুন। সেই ভালো কাজটি আপনি ডায়েরিতে লিখে রাখুন। নীরব মুহূর্তে আপনার যখন কোনো কিছু করতে ভালো লাগবে না, সেই ডায়েরি খুলে আপনি সেগুলো পড়বেন। দেখবেন আপনার মনে এক অনাবিল আনন্দ এসে ভিড় করেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করছি। ধন্যবাদ।